ओरे आमतिया हो पुया न थुपिया हो कोई रे आमर मोयना हो कोयना कोता कोयना ए कोमने तुमी ओ सोना पाखी हाय रे आमर जीवन डा अतिष्ट करिया फलाइसे कोमने आय आयना क्या वाकी ओ सोना पाखी कोमने गेला आय रे सुभान अल्लाह बाशे ओरे सुभान अल्लाह ए कोई गेसिला রান্না করে রান্না করতে গেছি ওইতে গেলেই তো দেখতে পাইতা এইনে ভাই মেতাইনের কোনো দরকার ছিল শোনো তুমি ওই রান্না করে তোমার ওই মনডারে না দিয়া ওই চুলার ভিতরে যেমন লারকি দাও ওরকম তোমার মন তো রান্না করে চুলার ভিতরে দিছো ওইটা না দিয়া যদি মরে দিতা তা হেতে মুই একেবারে ধন্য হইতাম মনডা তো একটুও দাও না কারণ ঘুমাইতে গেলে ওই তুমি হও খাদের এক মাথায় মুই হই আরেক মাথায় ওই রেকালে যে ভীম নদীতে তোমার ধরছে আমি অনেক ভালো করে বুঝতে পারছি দুই বউ তো গেছে কবরে আর মুই মরে বিয়ে করছে করে মোর জীবনটা করছে ধ্বংস হাস ওরে আমার সোনা হো পাখি হো ময়না ও কি তুমি ওরম হরকা মোর মনের মতো রে কপুজ লাগে নো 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 আমি এমন শাটিং দিমানে হাই হাই কি কা কাল বেড়ে জেরম চিত্রই হুইয়ে দাও না এরে ভাই মাটিতে চিত্রই হুইয়ে থাকবানে বুঝছো হ্যাঁ মাথা পুজ দিতে তো তোমার কিডা কেডা কইছে তুমি আমার টাচ করবা না মুই তোমার গায়ের গন্ধ থেকে শুরু করে তোমার চুল হইতে শুরু করে তোমারে দেখতেই পারি না আমি ও মুই তোমাকে টাচ করমু না তাই ঠিক আছে আজকে থিকা তোমাকে কোন টাচ করা হইবে না শুধু হইবে কি জানো স্পর্শ করা নো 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 তুমি টাচ করবা না আমি একটা পাওয়ারফুল গার্লস তুই বুঝ না ওরা ডিম কইছি না তোর আমার ভালো লাগে না শোনো শোনা পাখি তোমার কি কমু তোমার যদি আমারে ভালো না থাকে তাইলে হ্যাঁ তুমি কও যে তুমি বুড়া হইয়া গেছো বারবার খালি খোটা দাও বুড়িয়া বুড়িয়া বেশ ভালো কথা মুই বুড়িয়া মান্না গেছি কিন্তু মোরে যদি ভালো না লাগে তা মোর নাতি পুতির তো অভাব নাই তা হ্যাঁ কইলেই তো হয় দুই এক লই তেরি ঘরে খারাপ হইয়া গেছে লুজ ক্যারেক্টার হ্যাঁ তোমার জানা ছিল না মোর নাতির কথা কইছি মতো দেহি ফুস করে হুইটা গেছে রাগ তাইলে আজকে বুঝা মুহানে আমার জীবন জৈবন সব করছো নষ্ট আমার সবাই বলতেছে আমি চাই না ওরে সোনা পাখি তুই তোর আদুটা দড়ি থুকু মুই তোর আদুটা দড়ি তুই এই ভিলার কইস না আশপাশে মানুষজন আছে এই যে পাওয়ার টাওয়ারের কথা যে কও হ্যাঁ একমাত্র জানো তুমি আর আমি আর তো কেউ জানে না তাই না তা কীর ভানে তুমি এগুলো এত জোরে চিল্লাইয়া কও মাইসে হনলে কইবে কি ওই কাশফুলের পাওয়ার নেই কাশফুলের পাওয়ার নেই হ্যাঁ মন মান সম্মান যাইবে না আমার জন্য কখনো একটা রেস্টুরেন্টে যাও নাই আমার রেস্টুরেন্টে খাবার আইনে দাও নাই এইখানে বসে শুধু গপ্প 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 রান্নাঘরে চব্বিশটা কোলা রান্দাই রান্দাই আমার চেহারা কালা মেকআপ চেকআপ কিনে দাও না হুশ তোমার আমার লাগবে না শোনো তুমি যে কইলা তোমার লই আমি শপিং এ যাইনি এই শপিং শপিং তো মুই বুঝি না তোমার লই এই ঢাকা শহরে কোন মোদি দোকানটায় মুই না গেছি কও হ্যাঁ চাউল ডাল তেল নুন পিঁয়াজ রসুন যা আছে সব তোমার কিনছি হ্যাঁ পরও তুমি কও তোমার লই শপিং এ যাইনি বর্তমানে তো এই চাউল ডাল হেই তোমার শপিং কর আর কি লাগে তো আজকে বাড়িতে আয় পিছলে এলো মনে
দান আমার দান তো আর একটু হলে বের হয়ে যাইতো হেই আস্তে কথা বলবো না সরি আমিও ভাবছি তোমার দান উইড়া গেছে বুঝতে পারি নাই যে তোমার হাড় এত দুর্বল তোমার স্বপ্নটা পূরণ হয়ে যাবে কয়েকদিন তুমি পরে দান তোমার উড়েই চলে যাবে না জান আমি এইটা চাই না যে তুমি উইড়া যাও আমি চাই তুমি আমি বিয়া করে এক বছরে বাসর করতে কি আমি এত বড় ভুল করতে পারি নাকি এত তাড়াতাড়ি বিয়ে করে বাসর করে আমি বাড়তে কাটতে আমি কি এলাকার মরতে গেলে তো ধর্ম সংখ্যা বেড়ে দেবো নাকি কি বলো তো মেমে এসব আমার দ্বারা এখন হবে না বিয়ে সাথে এখন আমি করতে পারুম না আমার সমস্যা আছে সমস্যা মানে দেখে আমার সমস্যা কি হয়েছে সব ঠিক নাই আমার একটু সমস্যা সমাধান হয়ে গেলে আমি তোমাকে বিয়ে করব ভাইরাস হয়েছে আরো কেউ আছে নাকি ধরার জন্য এই এত কথা বলিস কে সর সকালবেলা তুই আমার দিনটা নষ্ট করিস না এক সপ্তাহ সময় নাই জি আমার সিয়ারা ভাব দেখে বাসি না হিরো আলো দেখতে তো মনে হয় জিরো আলো এই কোশ্চেন তো বড় কাপড় এলো মানুষের নজর অনেক খারাপ কোশ্চেন কোন নজর কোন জায়গায় পড়ে না তুমি একা উদান দেইবা আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম চাচা বাবা জি এই ভালো আছেন কারণ কাউয়ের নজর পড়ছে আমার বউর দিকে তোমার বউ আমার সালাম করতেছে আমি তো মাথায় ধরে একটু দোয়া করতে পারি তাই না তুমি হেরা আটকাই দিতেছ হ্যাঁ আমার দোয়া করেন ও তো পায়ে ধরছ আপনার অসুবিধা কি তুমি দেখি কম না কম হ্যাঁ বাচ্চা তোমার ছোটবেলাতে দেখাইছি দোয়া তো অবশ্যই করি কিন্তু নতুন বৌমার দোয়া করুন লাগে না না আমার দোয়া লাগবো না আমার দাওয়া লাগবো না দোয়া লাগবো না তুমি জেনে যাবে লেছ হ্যাঁ যাও যাও আচ্ছা ঠিক আছে আগে বসে যাও বরকাটা করে আলো তুই ফ্যাশন মারাইয়া বরকা সারালে সব অন মাইসে কুসুক বাইসুক তোর দিকে আলো হইতেছিলাম তুই শুনে কেডা এটা আমার বউ আমার খুব ভালোবাসে খালি পর্দা করবো চাই না আরে ভালো তো বাসে পর্দার সাথে একটু আমি একটু মিলে পরে করবে হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নাই কিন্তু আমি তো মসি আর এক জ্বালায় কী জ্বালায় আমার বউ এর এরকমই আর কি এত সুন্দর মাশাল্লাহ তুমি আল্লাহ দিলে অনেক সুখে আসো কিন্তু আমি সুখে নাই অসুখের কারণটা কি কী কমু অসুবিধার কারণ হয়েছে আমার আর ভালো লাগে না কিন্তু শোনো কত সুন্দর মানায় না
সেম একই অবস্থা আর কি, বয়স এরকমই, কিন্তু মুই বুড়া দেখিয়া মোর লগে এরকম বেশি একটা পাত্তা দেয় না দুনিয়ার কথা কয়। থামো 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 থামো। আচ্ছা তোমার চুলনি খালি পাকছে আর তো কিছু পাকে নাই, তাহলে অসুবিধা কি? অসুবিধা আছে, অসুবিধা থাকবে না। মোর অসুবিধা নেই বললো গেল কই গেছে কেন কি খালি বারবার আমার মোর কান হাত দে। এই তোমার কান হাত দে, তুমি আমার রাখবে না কে? শুনেন দাদা, আপনি কই? এই তুমি কইছি, তুইও কইছি, আপনিও কইছি, আপনি কিছু মনে করেন না। এই বউর বেশি ভালোবাসা, আপনি কত কিছু করে ফেলাইছি। কোনো সমস্যা নাই, ভালো তো মুইও বাসি, কিন্তু মোর ভালোবাসায় তোর জোড়া লাগে না, সারাক্ষণ খালি টেম্পারের উপরে। শুনেন শুনেন শুনেন, আপনার ইঞ্জিনের কল কবজায় কোনো সমস্যা আছে? কই না, কল কবজায় সমস্যা নাই, খালি চুল কয়টা বাতাসে পাইকে গেছে, এছাড়া মানে 20। আচ্ছা তাইলে আপনার ভালোবাসা। আচ্ছা শুনেন আমার লোক এখন আমার বোর দিকে দেনকে লুচ্চামি সব আপনার গেল না। এইয়া কয় না, কি কয় দাদার? এই কয় হ কয় দাদারে সব কয় লুচ্চা, দুনিয়াটা লুচ্চা বইরা গেছে গা, বুড়া মানুষ লুচ্চামি ছাড়ে না, জুয়ান সেই দেখলেই জাপাই পড়বার চায় তা, সব লুচ্চা তা দুনিয়াটা বইরা গেছে, থাক ওর আমরা যাই। এই চল বউ, আমি আর ওসাইতে পারি নাই, আর তোমার লই লাগছিল কমে গেল। কারণ আমি হইতেছি গিয়া তোমার প্রেমিকা, এর পিনে তুমি আমারে ডাকবা জানু প্রাণু কলিজা আন্টুক মন্টুক এগুলো ডাকবা, ওইসব কিডা আসুন কর। তোমার আমার প্রেম আছে বলার দরকার নাই, শোনো দেওয়ালেরও কান আছে, এই জন্য এসব কথা বলতে নাই। তাই দাদার খোঁজে তো আসেনি, সে তুমি ভালো করে জানো, আমি তো আছি তোমারই দেখতে। মুই জানতাম তুমি মোরই দেখতে আবার, কারণ তুমি যে মোরে ভালোবাসতে আছো ইদানিং আমি বলতেই পারতেছি না, স্বপ্নেও তোমারে দিই, শয়নেও তোমারে দিই, রাতে কাটতে গেলেও তোমারে দিই, আগুনেও তোমারে দিই, আমার দাদার জন্য পাশে হই মুন্ডাই কয়ারে লাত্তি মারিয়া ওই জায়গায় তোমার এক দেখবো হয় তো হই দাদা দিলা বলে ফেলে মারে ধরো। আচ্ছা শুনো দাদা কই? তোমার দাদা গেছে বাজারে, তুমি এমন ভাবে দৈর না আমার শরম করে, পরিপূর্ণ ভাঙ্গে নাই, কারণ তুমি তো জানো, তুমি জান মোরে ধর মোর এককালে কইজেরার ভিতর টপ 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 করে। বুড়ো দাদার ভয় হয়ে গেছে, তেমন তোমার সুখ দিতে পারে না। তুমি একটু মুখ সামলেই কথা কও, বুড়ি হেলার কথা বাদ দাও, ও বুড়ি খাড়াস, ওই যে কাশবন, ওই যে সাদা বক, ওই সাদা বকের লাগি সংসার করা যায়, ও মরে জ্বালাইতে জ্বালাইতে আমার আমার শ্বাস প্রশ্বাস নিঃশ্বাস দিল বন্ধ করে দিয়া সেট করে কবে জানি বন্ধ হয়ে যায়। শোনো দাদা নাই এই সুযোগে চল আমরা একটু ঘরে যাই। ঘরে তো যামই, ইদানিং দেখতে পাইতেছি তুমি খুব চাকরি হয়ে গেছে, ভালো বেশি বেশি বাঁচতে লাগছো। ভালোবাসা বেশি আমি বাঁচতে পারি বলেই তো তুমি দাদাকে বলে আমাকে ভালোবাসতে চলো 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 কেউ নাই চলো চলো। মোর লাগে এরকম খেস খেস গেস গেস, মোর কথা পছন্দ হয় না। হ্যাঁ এইটা কি নাগর? হ্যাঁ এইটা হইছে মোর নাতি। ওরে নাতিরে দিয়ে এখন শেষ পর্যন্ত
ওইটা চালাইলা এ বুইরা খাদাস কত গার্জন বুইরা বাতা হ্যাঁ এই যে তুমি আরদির মারতে আছে তুমি তোমার সিদার আরদি খমার দি টাকাই রাখতে পারো এই কাইলে বুড়া খমা লাইয়া মোল্লা গেলে সংসার করতে আছে এটা তো অনেক বেশি অনেক বেশি ছাড়ো ওই ছাড়ো ও কি অরে না কয়া ছাড়ো হ্যাঁ তোমার লাগে সংসার করব কি দেখিয়া কি দেখিয়া এই বাঙ্গা সুরা এই স্টিল বডি এর লাগে সংসার করা যায় তোমার তো ঠিক করা হবে মোবাইল দিয়ে ঠিক করলে তুমি ঠিক হবে না কিন্তু ওর দিয়ে তো মন মেশিন চালাই দেখো খুবই দেবে মোবাইল তুমি সারা কইতেছি হুশ এই অনেকক্ষণ ধরে কিন্তু সব দেখতাছি মনে করছস তুমি বাজারে গেছি হ্যাঁ মুই বাজারে যাইনি এই তো এই চোরটা চুটির এই ফান মানে জাল এই জাল পাইতা থুইছিলাম এই আজকে শালা তুমি আজকে ধরা খাইছো এই এমনে আয় কি করবা এমনে আয় কি করবা তুমি এই তুই সামনে খাড়া কর কি করবা সর খাড়া কসি মেরে বিয়ে কর বিয়ে কর মামলা করব বুঝছো এই বাবা কি একদম চুপ করে থাকবি মামলা করবি হ্যাঁ মোর নামে হ্যাঁ তোমার আজকে আমি বুঝাইতে আসি হ্যাঁ এই যে নাতির লগে যে শুরু করছো হ্যাঁ বুঝাইতেছি